অনন্তের জন্মকথা। মুনি বলে মহাশয়, শুনো উত্তরাতয়ন। অনন্তের জন্মকথা। মুনি বলে মহাশয়, শুনো উত্তরাতনয়। যে রূপে অনন্ত জনমিল, ক্ষীরদে প্রভুর ঠায়। সব উপদেশ পায়, দেবগণ স্বর্গেতে আইল। সদা সশঙ্কিত মন, সচেষ্টিত দেবগণ। দুষ্ট কংস নিধন কারণ, ছয় গর্ভ শেষ হইল। সপ্তম সময় আইল, রক্ষা হেতু ভাবে দেবগণ। সপ্তম অষ্টম গর্ভ রক্ষণ করে সর্ব। যার যেই পরম শকতি, ছায়ারূপী দেবগণ। আবির্ভাব সর্বক্ষণ, দৈবকীর পদে পদে গতি। সপ্তমেতে আবির্ভূত হইলা দেব অনন্ত। স্বপ্ন দিয়া অংশ নিয়োজিল, হাতে অস্ত্র দেবগণ। রক্ষা করে সর্বক্ষণ, দৈবকীরে আশ্রয় করিল। হে রাজা কংসাসুর, দিনে দিনে দর্পচুর। বিভীষিকা দেখে অগণিত, সপ্তম গর্ভ শ্রবণে। বল টুটে দিনে দিনে, সদা রাজা মনে সশঙ্কিত। শয়নেতে মহিপাল, স্বপনে দেখে কালো। ভাবে রাজা নিকট মরণ, হয়ে ভয়াতুরয়তি। দূতে ডাকে দুষ্টমতি, সাবধানে কহে রাজন। শুনো শুনো দূতগণ, সাবধানে সর্বক্ষণ। চরে চরে থাকহ নির্জনে, দৈবকী সপ্তম গর্ভা। হবা মাত্র সুপ্রসবা, আনিবে আমার বিদ্যমানে। চলে কংস চর রাখি, যেখানে দেবী দৈবকী। দিনে দিনে গর্ভের উদয়, এক দুই তিন মাস। বেদবান যে প্রকাশ, রসমুনি মাসগত হয়। এই রূপে ক্রমে ক্রমে মাস অষ্টম নবমে। গর্ভে শিশু প্রবল হইল, হস্তপদ নাসাকর্ণ। নখ কেশ সুবদন, বপুজ্যোতি সব নিরমিল। তবে যত দেবগণে বিচারিয়া মনে মনে, যোগ মায়া করিলা শরণ। আসিলেন যোগ মায়া, দেবীর নিকটে গিয়া। উপদেশ দিলা দেবগণ। শুনো শুনো যোগ মায়া, দৈবকীর গর্ভে গিয়া। যোগ বলে গর্ভল হরে, রোহিণীর গর্ভে লয়ে। শীঘ্র রাখো আকর্ষিয়ে, গোকুলেতে নন্দের আগারে। শুনো শুনো নৃপমণি, কহি যে ও পূর্ববাণী। বসুদেব সখানন্দ ঘোষ, দুইজনে বড় প্রীত। পরস্পর চিন্তিহিত, চিরদিনে চিত্ত পরিতোষ। রোহিণী দৈবকী লইয়া, বসুদেব অষ্টজায়া। সকলেতে স্বামী পরায়ণা,
বসুদেব চিন্তি মনে গোকুলে নন্দের স্থানে রোহিণীকে রাখিলা সুমনা। যশোদানন্দের পত্নী বসুজায়া সে রোহিণী, দুইজনে রহে একত্তর, বড় প্রীত দুইজন, নহে কভু অন্য মন, নিজ তুল্য দোহে দোহাকার। লোকেইয়া নহে জ্ঞাত যশোদা রোহিণী তত্ত্ব, লোকাচারে রোহিণী খ্যাতি, সদা কাল এই মত, বঞ্চে দোহে অবিরত, বসুদেব করে গতাগতি। এসব ঈশ্বর কীর্তি বুঝিবারে কারো শক্তি, রোহিণীর গর্ভ আবির্ভূত, তাহে না জন্মে সন্তান, মায়া গর্ভ সংঘটন, দিনে দিনে হয় উচ্চবত। এখানে দৈব কি নারী, যে অবধি গর্ভধরী, সে অবধি রোহিণী হেথায়, আবির্ভাব গর্ভবত, লোকে গর্ভ হলো খ্যাত, কেবল সে ঈশ্বর ইচ্ছায়। গোকুলে নন্দের গৃহে এ মতে রোহিণী রহে, শ্বেতা যোগ মায়া মধুপুরে, দৈব কির গর্ভে গিয়া, মহাযোগ আরোপিয়া, গর্ভ হতে শিশু লয় হরে। অমনি আকাশ পথে ভর দিয়া অনলেতে, গোকুলেতে গমন করিল, যথায় রোহিণী নারী, নিদ্রা যায় খাট্ট পরি, তার গর্ভে শিশু যে স্থাপিল। গর্ভবাসে শিশু থুয়ে শূন্যে শূন্যে যোগমায়ে, বার্তা জানাইল দেবগণে, শুনিয়ায় মর খুশি, নিশ্চিন্তে সভাতে বসি, অনন্ত যে রহিল নির্জনে। তবে সেই মধুপুরে জ্ঞাত হইলা ঘরে ঘরে, দৈব কির গর্ভপাত হইল, বসুদেব শীঘ্র গেল, কংসে বার্তা জানাইল, কংস মনে প্রত্যয় নহিল। আপনি উঠিয়া রায়, দৈব কিনি কটে যায়, বুঝিবারে বিশেষ বৃত্তান্ত, কেবল শোনিত পায়, সঘনে বহিয়া যায়, গর্ভপাত জানিলা নিতান্ত। দেখি কংস হইল খুশি, নিজ পাটে বসে আসি, পাত্র মিত্র বেষ্টিয়া বসিল, সপ্তমটি শ্রাব হইল, নিজ নয়নে দেখিল, তবু মনে সন্দেহ রহিল। দৈবকী ও বসুদেবের কারাবাস। শুকদেব বলে রাজা শুনো মন দিয়া, যোগ বলে গর্ভহরি নীল যোগ মায়া, দৈবকীর গর্ভপাত মধুপুরে খ্যাত, সেই গর্ভরোহিণীর গর্ভে নিয়োজিত। 10 মাস 10 দিন দিবস সময়, রোহিণী প্রসব কইল উত্তম তনয়। শ্রাবণের পূর্ণমাসী নক্ষত্র শ্রবণা, মধ্যাহ্ন সময়ে প্রীতি যোগ আছে জানা। সেই দিনে শুভক্ষণে হইল ভূমিষ্ঠ, রজত পর্বত যেন দেখি চারু দৃষ্ট। সুশুভ্র পঙ্কজ কিবা শশী কান্তি জ্যোতি, রোহিণী নন্দন দেখি নন্দ হৃষ্টমতি। গোপনে রহিল প্রভু নন্দের ভবনে, পুত্রের উৎসব নন্দ করে দিনে দিনে। অতি স্নেহ করে নন্দ সখা পুত্র জানি,
ননে ননে রাখে গোপন নৃপমণি, এই মতে গোকুলেতে অনন্ত বারয়। বসুদৈব কির কথা শুনো মহাশয়। নিজে কংস দেখিল সপ্তম গর্ভপাত, তথাচ তাহার মন সন্দেহ সংযুত। বসুদেব দৈব কিরে অপ্রত্যয় মনে, বিশেষ অষ্টম গর্ভ কাল প্রবেশনে। নিকট মরণ প্রায় নরপতি দেখে, ছিন্ন মুন্ড ছাহীন দেখে আপনাকে। মনে মনে মহারাজ মন্ত্রণা করয়, বুঝি বধ কাল বিধি ঘটালো নিশ্চয়। দৈব কির অষ্টগর্ভে হবে মোর বৈরী, ইতিমধ্যে তার এক উপায় আহরি। বসুদেব দৈব কিরে রাখি কারাগারে, কেহ কারে স্পর্শ যেন করিতে না পারে। সময় বহিলে অসময়ে কিছু নয়, মনে মনে মন্ত্রণা করিল পাপাশয়। অবিলম্বে আপন কিঙ্করে ডাকি আনে, প্রধান হলে কংস কিছু কহে দূতগণে। কংস বলে কিঙ্করে কর অবধান, বসুদেব দৈব কিরে শীঘ্র করিয়া আনো। কারাগারে বন্দি করো দোহে দুই স্থানে, কদাচ কাহারে যেন নহে পরশনে। নিগড় বন্ধন দিয়া বুকে দেহ শিলা, আজ্ঞা মাত্র অনুচর অবিলম্বে গেলা। মহাধূম করিলা মেদিনী টলমল, হুঙ্কারে হইল আগু কোটালের দল। বসুদেব দৈব কিরে ধরিয়া আনিল, কারাগারে বন্দি করি বুকে শিলা দিল। কর পদে করিয়ালো গলায় জিঞ্জিরি, কুন্তলে কশিলা দড়ি কাঁপয়ে শরীর। অষ্ট পাকে অষ্টাঙ্গ যে আটিয়া বাঁধিল, বন্ধনে বিকল বসু কাঁদিতে লাগিল। দৈব কির দহে তনু দ্বিগুণ বন্ধনে, রক্ষা কর রমাপতি ডাকে দুইজনে। নড়িতে না পারে পাশ লোটাইয়া পড়ে, বুকেতে বিষম শিলা প্রাণ নাহি ধরে। অন্ধকার আবাস ভাব সমীরণ, অর্ক ইন্দু আনিবার নহে দর্শন। দিবস দুপুরে দেখি দারুণ আধার, কাছাকাছি কেহকারে দেখা দেখি ভার। দীর্ঘেতে দীঘল ঘর ক্রোশ পরিসর, আড়ে অর্ধ বিস্তারেতে একটি দুয়ার। হেন ঘরে দুজনারে কোণেতে রাখিল, বসুদেব বসু যায়া কারা বন্দী হল। চক্রপাণি চরণ চিন্তিয়া অবিরত, শুক মুখে শুনো রাজা ভাগবত মত। প্রহরীগণের কারাগার রক্ষাকরণ। কারাগারে দোহাকারে করিয়া বন্ধন, কংস আগে বীর ভাগে কইল নিবেদন। শুনি রাজা মহাতেজা অতি সুখী মনে, ঘরে ঘরে পাইকেরে করে নিবেদনে। মধুপুরে ঘরে ঘরে সবে কইল তোরা, চরে চরে অনুচরে ফিরয়ে প্রহরা। কারাগারে বেড়ি ঘর রহিল কোটাল, পরাধটি বাঁধা কোটি হাতে খাঁড়া ঢাল। খরশুলি তীরগুলি চাপে চাপে সর, অগ্নি পাক বেড়া মুখ ভূষণ্ডী তোমর। শিলি মুখ সূচি মুখ অস্ত্র কোটি কোটি, ছাড়ে গোলা লাগে তালা দাপে কাপে মাটি। ধাম ধূম কম্পে ভূম কাঁপানো কৃপানো, হুড়ো হুড়ো ধুড়ো ধুড়ো শব্দের নিশান। অস্ত্র পাণি বীরমণি শত শত জন, কারাগার চারিদার ফিরে ঘনে ঘন। পল্লী পল্লী কুলি কুলি
কোটালেরও থানা, বাউপতি নহে গতি, অন্য কোনো জনা। ঘাটি ঘাটি আটি আটি বসিলা প্রহরা, সূর্য সম কাঁপে যম দেবে দিশাহারা। স্বর্গ মর্ত অধপথ রুদ্ধে নিশিশ্বরে, দেবদত্তে নহে সাধ্য বাউনা সঞ্চরে। সর্বভক্ষ সমলক্ষ লক্ষ্য অনুচর, ঘরে ঘরে সবে ফিরে শহরে শহর। খেল উড়িয়ে বুলে ধেয়ে অদ্ভুত সাজনী, মল্ল বেশে ফিরে দেশে গর্জে কাদম্বিনী। তিনপুরী মহাডোরি কাঁপে বসুমতী, কংসের এ তেকো দম্ভ শুনহ নৃপতি।